স্মৃতিস ফ্যাশন অ্যান্ড ট্রেন্ডস। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটা ইমিউনিটি বুস্ট ড্রিঙ্কের রেসিপি। নর্থ ইন্ডিয়া সাইডে এই রেসিপিটাকে কাড়া বলে, আর এই কাড়া আমাদের বডি ইমিউন সিস্টেম স্ট্রং করতে আর সর্দি কাশিতে ভীষণভাবে উপকারী। তাহলে চলো আর দেরি না করে আমরা রেসিপিটা শুরু করি। কাড়া বানাতে আমাদের লাগবে 1/4 টিস্পুন অফ টারমারিক পাউডার, 7-8টা আদার কুচি, 4 থেকে 5টা ছোট করে টুকরো করে নেওয়া দারচিনি, 6 থেকে 7টা কালো মরিচকে আমি এখানে একটুখানি গুঁড়ো করে নিয়েছি। 2টো এলাচ, 1 চামচ জোয়ান, 6 থেকে 7টা লবঙ্গ, আর লাগবে ব্ল্যাক সল্ট বা বিট নুন, আর 250 ml অফ ওয়াটার। গ্যাসটাকে অন করে একটা প্যান বসিয়ে নিই। এবার আমরা এই প্যানটার মধ্যে দিয়ে দেবো 250 ml অফ ওয়াটার। 3 থেকে 4 মিনিটের মধ্যেই কিন্তু জলটা গরম হয়ে যাবে, আর একবার জল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে আমাদের বাকি মশলা। 3-4 মিনিট পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, লবঙ্গ, একসাথে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো আর জোয়ান। একই সাথে দিয়ে দেবো হলুদের গুঁড়ো আর আদার কুচিগুলো চাইলে কিন্তু তোমরা একটু থেতো করেও নিতে পারো। আর দিয়ে দেবো পরিমাণ মতো ব্ল্যাক সল্ট। আমি এখানে 1/2 টিস্পুন ব্ল্যাক সল্ট মিক্স করেছি। এবার এটাকে লো ফ্লেমে যতক্ষণ না পর্যন্ত জলটা অর্ধেক হয়ে যায় ততক্ষণ এটাকে বয়েল করতে হবে। 10 থেকে 12 মিনিট পর যখন জল একদম অর্ধেক হয়ে যাবে তখন আমরা গ্যাসটাকে বন্ধ করে দেবো, আর একটা স্ট্রেনারের মাধ্যমে এটাকে স্ট্রেন করে দেবো। আমাদের কাড়া কিন্তু একদম রেডি। এবার এটাকে গরম গরম সার্ভ করো। আমার এই কাড়ার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, এই ভিডিওটাকে লাইক করো আর প্রচুর শেয়ার করো।